আসসালামু আলাইকুম। আবারও স্বাগত জানাচ্ছি ন্যাচারাল হেলথ অ্যান্ড বিউটি থেকে। সুস্থতা কিন্তু সম্পদের মতো। যখন আমরা তা হারিয়ে ফেলি, তখন তার আসল মূল্য বুঝতে পারি। যতক্ষণ না আমরা সেলফোন বা অযথা গল্পগুজবে নষ্ট করি, এর কিছুটা সময় যদি আমরা আমাদের শরীরের যত্ন নিতাম, তাহলে শরীর খারাপের কষ্টটা ভোগ করতে হতো না। অনেকের ধারণা, অনেকক্ষণ ঠান্ডায় থাকলে বা পানিতে ভিজলে ঠান্ডা লাগে, সর্দি হয়। আসলে এই রোগগুলোর প্রধান কারণ হচ্ছে ভাইরাস। ঠান্ডাজনিত সর্দি কাশির শুরুতে গলা ব্যথা করে, গলা খুসখুস করে, নাক দিয়ে পানি ঝরতে থাকে এবং হাঁচি আসে। ধীরে ধীরে মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা, শরীর ম্যাজম্যাজ করা এবং খাবারে অরুচি দেখা যায়। জ্বর এবং খুসখুসি কাশিও হতে পারে। সর্দি এবং কাশিজনিত সমস্যায় সাধারণত ছোট শিশু থেকে শুরু করে সব ধরনের মানুষরাই ভুগে থাকেন। কাশি এবং সর্দি থেকে মুক্তি পেতে আজকে কিছু কার্যকর ঘরোয়া প্রতিকার রয়েছে। হার্বাল চা: ৩-৪টি তেজপাতা, আধা চামচ লবঙ্গ, ২ টুকরো দারুচিনি, ৫-৬টি এলাচ, কিছু গোলমরিচ, ১ চামচ মধু এবং ১ গ্লাস পানি। সবগুলো উপকরণ জাল দিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানি ১/৩ হচ্ছে। পানি যখন কুসুম গরম হবে, তখন এর সাথে ১ চামচ মধু মিশিয়ে পান করুন। লেবু, দারুচিনি এবং মধুর মিশ্রণ: আধা চামচ মধু, কয়েক ফোঁটা লেবুর রস এবং ১ চিমটি দারুচিনির পাউডার। সব উপাদান ভালোভাবে মিশিয়ে দিনে ২ বার পান করতে হবে। আদা, মধু এবং তুলসীর সিরাপ: ১ ইঞ্চি পরিমাণ আদা থেকে রস সংগ্রহ করুন। ১ গ্লাস পানিতে আদার রস এবং কিছু তুলসী পাতা দিয়ে জাল দিন। ফুটন্ত অবস্থায় ২ চা চামচ মধু মেশান এবং জাল দেওয়া বন্ধ করুন। ভালো ফলাফল পেতে দিনে ২ বার পান করুন। লেবু এবং মধুর চা: মধু, চা পাতা, তুলসী পাতা এবং অল্প চিনি সমস্ত উপকরণ কিছু পানিতে দিয়ে ২ মিনিটের জন্য সিদ্ধ করুন। একটি গ্লাসে সিদ্ধ করা চা ঢেলে নিন এবং অর্ধেক লেবু কচলে নিন। ভালো ফলাফল পেতে এ চা দিনে ২ বার পান করুন। এজ ওল্ড রেমেডি: এটি একটি প্রাচীন ঘরোয়া প্রতিকার এবং খুবই কার্যকরী। এই মিশ্রণটি তৈরি করতে লাগবে ১ মুঠো তুলসী পাতা, ১ মুঠো পুদিনা পাতা, ১ ইঞ্চি পরিমাণ আদার টুকরো, কয়েক ফোঁটা লেবুর রস, চা চামচের ৪ ভাগের ১ ভাগ গোলমরিচের গুঁড়া এবং কিছু গুড়। একটি পাত্রে কিছু পানি নিয়ে তার মধ্যে সকল উপকরণ মিশিয়ে জাল দিতে হবে এবং গরম গরম পান করতে হবে। গ্রীষ্ম থেকে বর্ষা বা গরম থেকে শীত, যখনই বুঝতে পারবেন আবহাওয়া পরিবর্তন হচ্ছে, তখনই ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে হবে। সকাল ১০টা থেকে ৩টার মধ্যে, সপ্তাহে ২ দিন অন্তত ৫ থেকে ৩০ মিনিটের জন্য সূর্যের আলো গায়ে মাখতে হবে। চেষ্টা করবেন দই কিংবা দুগ্ধ জাতীয় খাবার খেতে। ২ হাত পরিষ্কার রাখুন, যেন হাত থেকে জীবাণু আমাদের শরীরে প্রবেশ করতে না পারে। আপনার স্মার্টফোন পরিষ্কার রাখুন। টয়লেটের সিটের চেয়েও ১০ গুণ বেশি জীবাণু থাকে আপনার স্মার্টফোনে, তাই মোবাইল ফোন ব্যবহারে সতর্ক থাকুন। জিঙ্ক সমৃদ্ধ খাবার গ্রহণ করুন, কারণ জিঙ্কের অভাবে আমাদের শরীরে ভাইরাসের বৃদ্ধি দ্রুত হয়। প্রতিদিন আমাদের শরীরে ১৫ মিলিগ্রাম জিঙ্কের প্রয়োজন হয়। গরু বা ভেড়ার গোশত, সামুদ্রিক মাছ, কলিজা, রুটি, মসুর ডাল, চীনাবাদাম, সয়াবিন, মাশরুম এ জাতীয় খাবারে প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায় এবং আমাদের বুঝতে হবে হেলথ ইজ দ্য রিয়েল ওয়েলথ। তাহলে ইনশাআল্লাহ আমরা সুস্থ থাকবো। আজকে তাহলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।